আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং প্যাশন অফ তাসনিম। আজ আমি একদম ইজি একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে চিকেন ফ্রাই বানাতে পারবেন আমার এই রেসিপি ফলো করলে। তাহলে চলুন রেসিপি শুরু করি। 250 গ্রাম চিকেন নিয়েছি একটা বলে, এরপর 1 চা চামচ লেবুর রস অ্যাড করছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ, সাদা গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ডার্ক সয়া সস দিচ্ছি 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে চিকেনটা মাখিয়ে নিব, যেন মাংসের মধ্যে ভালোভাবে মশলা ঢুকে। মশলা মাখানো হয়ে গিয়েছে, এবার আরো কিছু উপকরণ অ্যাড করব। এরপর 1 টেবিল চামচ ময়দা দিচ্ছি, আর দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। মাখানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে ভেজে নিব। চুলায় মিডিয়াম হিটে ফ্রাই প্যানে তেল দিয়েছি। এরপর একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটা একটা করে দিতে হবে, না হলে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে। এরপর চিকেনগুলো একটা কাঠি বা কাঁটা চামচের সাহায্যে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি করে ফেললাম আমার ইজি উপায়ে চিকেন ফ্রাই রেসিপি। এইভাবে চিকেন ফ্রাই আপনারা একবার তৈরি করেই দেখুন এটা কতটা মজাদার হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট সোমবারে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।